বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে দেখাবো কিভাবে একটি অ্যাম্প্লিফায়ারের নয়েজ ঠিক করা যায়। এই যে দেখুন, Bluetooth mode. এইটা হচ্ছে আমাদের নয়েজ প্রবলেম। এটা আমরা ঠিক করবো এখন। চলুন ভিডিওটি শুরু করি। এই যে বন্ধুরা, আমরা এরকম একটা সার্কিট লাগিয়ে নেব, 5 ভোল্টের মোবাইল চার্জার। এটা আপনার কাছ থেকে পুরাতন মার্কেটে গেলে 60 থেকে 70 টাকা নিতে পারে। চলুন সার্কিটটি লাগিয়ে দেখি কি হয়। এই দেখুন, কোনো ধরনের সার্কিট নেই, মানে সাউন্ড নেই।